হ্যালো বন্ধুরা, আমরা রাস্তাঘাটে প্রতিদিন অনেক গাড়ি দেখে থাকি, কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য আসছে ডিজিটাল এবং অ্যাডভান্স টেকনোলজি সমৃদ্ধ এমন কিছু গাড়ি যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই গাড়িগুলোর খুবই শীঘ্রই বাজারে পাওয়া যাবে। সেই সাথে এগুলো ট্রান্সপোর্টেশন সিস্টেমকে আরও অনেক বেশি সহজ এবং সেভ করে তুলবে। এবং মায়াজালের আজকের এপিসোডে আমরা এমনই কিছু ফিউচারিস্টিক ট্রাক দেখতে চলেছি। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। মার্সিডিজ-বেঞ্জ ফিউচার বাস। মার্সিডিজ-বেঞ্জ ফিউচার বাস ভবিষ্যতের জন্য এমনভাবে তৈরি করা হচ্ছে যা আপনাকে কন্ট্রোল করতে হবে না, এটা নিজেই নিজেকে কন্ট্রোল করবে। এটাতে আছে সিটি পাইলট মোড, হাইওয়ে পাইলট মোড, যা গাড়ি নিজে থেকেই স্টিয়ারিং কন্ট্রোল করতে সক্ষম। নিজে থেকেই ইলেকট্রনিকভাবে কন্ট্রোল করার জন্য এতে লাগানো হয়েছে সামনে এবং পিছনে অনেক বড় ক্যামেরা। এটার সামনে যদি কেউ এসে পড়ে তবে তাকে নিজস্ব রাডার সিস্টেম প্রক্রিয়ায় সাবধান করে থাকে। এটার সামনে থেকে আসা কাউকে বাঁচানোর জন্য নিজস্ব ইন্টেরিয়র ডিজাইন অনেক ভালোভাবে কাজ করে থাকে। এটাতে বসার সিট অন্যান্য বাসের মতো নয়, এটাতে অনেক স্পেস এবং কমফোর্টেবল সিটের ব্যবস্থা রয়েছে, যার ফলে আপনি আরামদায়কভাবে এবং অনেক সেফভাবে সফর সম্পন্ন করতে পারবেন। এটাতে আপনি আপনার স্মার্টফোন ওয়্যারলেস প্রক্রিয়ায় চার্জ দিতে পারবেন এবং ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। এর ভিতর থেকে বাইরে খুব সুন্দরভাবে দেখা যায়। এটা বাইরে থেকে দেখতে অনেক বড় এবং এটার গেট ইলেকট্রনিক কন্ট্রোলের মাধ্যমে খোলে এবং বন্ধ হয়, ফলে আপনাকে বাসে কষ্ট করে উঠতে হবে না। খুব সুরক্ষার সাথে আরামদায়কভাবে আপনি সফর করতে পারবেন। এটার ড্রাইভারও কেবল সিটে আরাম করে বসে বাস নিয়ন্ত্রণ করতে পারবে। উইলে। যখন আমরা আমাদের স্মার্টফোনে ভিডিও বা মুভি দেখি তখন আমরা ভাবি এটা যদি বড় স্ক্রিনের উপর হতো তবে আমরা খুব ভালোভাবে এবং অনেক ক্লিয়ারভাবে দেখতে পারতাম। স্মার্টফোনের চেয়ে অনেক বেশি এলসিডি স্ক্রিন যদি পুরো বাস এবং এর গ্রাফিক্স যদি এতটা আশ্চর্যজনক হয়ে থাকে তবে এতে মানতেই হবে আমাদের শরীরে এক অন্য ধরনের কম্পন সৃষ্টি হবে। যদি কেউ এটা বাইরে থেকে দেখে তবে তার চোখ এটার উপরে আটকে যাবে। এই বাস অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটি অনেক বড় সম্ভাবনা। বাস কখনো এক জায়গায় থেমে থাকে না, যার ফলে এই বাসের সুবিধা হলো হাইওয়েতে চলতে চলতে কিছু না কিছুর অ্যাডভার্টাইজমেন্ট করতেই থাকে। মার্সিডিজ ফিউচার ট্রাক। বন্ধুরা, আপনারা তো টারজান মুভি অবশ্যই দেখেছেন, যেখানে গাড়ির ড্রাইভার ছাড়া চলাচল করে, কিন্তু আমরা কোনো ছোট গাড়ির কথা বলছি না, আমরা বলছি বড় ট্রাকের কথা। এটা ঠিক ড্রাইভার ছাড়া একটি গাড়ির মতোই ইলেকট্রিকভাবে কন্ট্রোল হয়ে থাকে। যদি কখনো ড্রাইভার ঘুমিয়ে পড়ে তবে ট্রাক নিজে থেকেই খুবই সাবধানতার সহিত চলতে পারে। এই টেকনোলজি কত চমকপ্রদভাবে কাজ করে তা তো প্রথমেই বলেছি, কিন্তু আরামদায়ক ড্রাইভিং এবং ট্রান্সপোর্টেশনে বাড়ানো নতুন পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভবিষ্যতের উপর নির্ভর করে এই ট্রাকের এক্সটেরিয়র ডিজাইন অনেক হাইটেক সমৃদ্ধ। বাইরে থেকে দেখতে এটা একটা হাইটেক মেশিনের মতো লাগে। এই ডিজিটালাইজেশন করতে অনেক জিনিসপত্রের প্রয়োজন হয়েছে। বাইরে থেকে দেখতে এটা একটা লাক্সারি গাড়ির মতো মনে হয়, যা দেখতে অনেক সুন্দর। পৃথিবীর সবচেয়ে পুরাতন গাড়ি বানানো কোম্পানি মার্সিডিজ ভবিষ্যতের জন্য এই কনসেপ্ট তৈরি করেছে। টেসলা সেমি ট্রাক। এই ট্রাক তো অবশ্যই আশ্চর্যজনক হতেই হবে, কেননা এটা টেসলা কোম্পানির ট্রাক। এটা পৃথিবীর সবথেকে কমফোর্টেবল ট্রাক। এই ট্রাক সবসময় লিস্টের উপরের দিকেই থাকে, যাতে 4টি ইন্ডিপেন্ডেন্ট মোটর ব্যবহার করা হয়েছে। ব্যাটারি সিস্টেম এবং পাওয়ার সিস্টেম ইলেকট্রনিক চার্জের মাধ্যমে পরিচালিত হয়, আর এটা ফুল চার্জ হলে একটানা 850 কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম হবে, যার ফলে আমাদের ফিউল সিস্টেমের ব্যবহার এতটা কমে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা অনেক বেশি পরিবেশ বান্ধব হয়ে যাব, যা আমাদের পরিবেশের জন্য কল্যাণ বয়ে আনবে। আর এই বাস চার্জ হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, মাত্র 30 মিনিটেই এটার 80% চার্জ হয়ে যায়। এটা দেখতে হুবহু নর্মাল ট্রাকের মতো নয়। এটার ডিজাইন এটাকে এত সুরক্ষিতভাবে চালাতে এবং আরামদায়ক জার্নির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ড্রাইভারের বসার জন্য এবং চালানোর জন্য অনেক কমফোর্টেবল জায়গা অবশ্যই বিদ্যমান রয়েছে। ওয়ালমার্ট অ্যাডভান্স ভেহিকেল। ওয়ালমার্ট একটি অনেক বড় গাড়ি কোম্পানি, যার শোরুম সারা পৃথিবী জুড়ে রয়েছে। আমাদের মালামাল এখান থেকে ওখানে বহন করার জন্য এই ট্রাকগুলোর প্রয়োজন দেখা দেয়। এজন্যই ভবিষ্যতে আরও বেশি মালামাল এবং এর চেয়ে সেফভাবে ট্রান্সপোর্ট করার জন্য এমন হাইটেক সমৃদ্ধ ট্রাক আবিষ্কার করা হয়েছে, যার ইঞ্জিনে মাইক্রোকার্বন সমৃদ্ধ ব্যাটারি স্টোরেজ সিস্টেম এবং ইলেকট্রিক মোটরও লাগানো হয়েছে। আর এই অ্যাডভান্স সিস্টেম ট্রাক খোলার জন্য স্লাইডিং দরজাও রাখা হয়েছে। ড্রাইভার এটা চালানোর সময় অনেক স্পেস পাবে। এছাড়াও এর ডানে বামেও অনেক বড় গ্লাস লাগানো রয়েছে। এর এক্সটেরিয়র সিস্টেম অনেক আরামদায়ক এবং সকল ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ব্যবহার করা আরও অনেক বেশি সহজ। এর মজবুত বডি কার্বন ফাইবার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, আর এটা বাইরে থেকে দেখতেও অনেক সুন্দর লাগে। দেখতে মনে হয় এটা ছোটখাটো হেলিকপ্টারের সাথে একটা ট্রাককে যুক্ত করা হয়েছে। তাছাড়া ড্রাইভার বসার স্থান এবং আরাম করার জন্য অনেক সুন্দর ব্যবস্থাও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।